আসসালামু আলাইকুম। ATN বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে আছি নাজিয়াত, শাহরিন। শুরুতেই সংবাদ শিরোনাম। নিষেধাজ্ঞা সত্ত্বেও সকাল থেকে পদ্মা সেতু টোল প্লাজার সামনে কয়েক হাজার মোটরসাইকেল ভিড়, কঠোর অবস্থানে আইন শৃঙ্খলা বাহিনী। পদ্মা সেতুর নাট বল্টু খুলে টিকটক করা যুবক বায়েজিদের বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইনে মামলা। যন্ত্রাংশ ছাড়া হাত দিয়ে খোলা সম্ভব নয় বলছে সিআইডি। সেতুর কারণে দেশের দক্ষিণাঞ্চলে শিল্পায়নের সুযোগ কাজে লাগাতে শিল্প উদ্যোক্তাদের প্রতি আহ্বান প্রধানমন্ত্রীর। ঘোষণার পরও নতুন দামে মিলছে না সয়াবিন তেল। নির্ধারিত দরে পেতে সময় লাগবে আরও কয়েকদিন বলছে ডিলাররা। শুনছিলেন সংবাদ শিরোনাম। নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও পদ্মা সেতু টোল প্লাজার সামনে জড়ো হয় কয়েক হাজার মোটরসাইকেল, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বাইকগুলো আটকে দেয়। এরপরে বিকল্প ফেরি দিয়ে তাদেরকে পার করা হয়। এছাড়া সেতুতে আজ দর্শনার্থী দাঁড়ানো এবং ছবি তুলতে দেওয়া হচ্ছে না। আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি মোবাইল কোর্ট টহল অব্যাহত রয়েছে। এদিকে প্রথম দিনের চেয়ে দ্বিতীয় দিনে পদ্মা সেতুতে যানবাহনের চাপ ছিল কম। পদ্মা সেতু থেকে সেখানকার খবর জানাচ্ছেন শফিকুল ইসলাম শামীম। গর্বের পদ্মা সেতু চালু হওয়ার পর থেকেই যাত্রীদের আনন্দের যেন কোনো সীমা নেই। প্রথম দিন উচ্ছ্বাসিত ছিল হাজারো মানুষ। অতি উৎসাহী মানুষের কারণে কিছু বিপত্তিও ঘটে। এ কারণে দ্বিতীয় দিনে প্রশাসন কঠোর অবস্থান নেয়। এদিন আইন অমান্য করে কয়েক হাজার বাইক জড়ো হয় পদ্মা সেতুর টোল প্লাজার সামনে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কঠোর অবস্থানে থাকার কারণে কোনো মোটরসাইকেল সেতু পার হতে পারেনি। ভিডিও যেতে দিব না, সেতুটা যেতে হবে না, আমরা কোথাও দিয়ে যাবো? আমাদের গ্রামের আমরা যাবো না। এখন সরকারের কাছে আমাদের অনুরোধ যে তাদের নিয়মটা যেন উইথড্র করে, আমরা যেন সুস্থভাবে এবং নিয়ম শৃঙ্খলার মতো যেন আমরা সেতুটা পার হতে পারি। প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে, কোনোভাবেই সরকারি নিষেধাজ্ঞা অমান্য করে তাদেরকে সেতু দিয়ে চলাচল করতে দেয়া হবে না। এ কারণে আলাদা ফেরির ব্যবস্থা করে তাদেরকে পার করা হচ্ছে। আইন অনুযায়ী ব্যবস্থা নিচ্ছি, তাদেরকে বুঝিয়ে আমরা ফেরিঘাটে পাঠিয়ে দিচ্ছি। তারা ফেরি চালু কর্তৃপক্ষের সাথে কথা হয়েছে, তারা ফেরি চালু করবেন, তারা ফেরিতে করে যাবেন। একটা মোটরসাইকেল নিয়ে তো যাবে না, একটু দেরি করতে হবে, অনেকক্ষণ দেরি করতে হয়। যে এক ঘন্টা হয়তো লাগলো, ফেরিটা ভরলো, রওনা দিল, সেই হিসেবে ফেরি চলছে না, এই কথা ঠিক না। আমি নিজে দেখলাম ফেরিতে মোটরসাইকেল উঠছে। এদিকে সোমবার সকাল থেকেই যানবাহনের চাপ ছিল স্বাভাবিক। 6টি কাউন্টার থেকে টোল সংগ্রহ করে দূরপাল্লার বাস, ব্যক্তিগত গাড়ি এবং কাভার্ড ভ্যান, ট্রাক কোনো প্রকার ঝামেলা ছাড়াই সেতু পার হচ্ছে। যান চালুর প্রথম 24 ঘন্টায় 3.25 কোটি টাকা টোল আদায় করা হয়েছে বলে জানিয়েছে পদ্মা সেতু কর্তৃপক্ষ। পদ্মা সেতুতে মোটরসাইকেল চলাচল নিষিদ্ধ করা হলেও এভাবেই হাজার হাজার মোটরসাইকেল আরোহী এখানে জড়ো হন। তবে পুলিশের পক্ষ থেকে তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়। যদিও বাইক চালকরা বলছেন, মাওয়া ঘাটে ফেরি চলাচল না করার কারণেই তাদের এই বিপাকে পড়তে হয়েছে। শফিকুল ইসলাম শামীম, ATN বাংলা, মাওয়া, মুন্সিগঞ্জ। দর্শক, এই মুহূর্তে জাজিরা প্রান্তে আছেন আমাদের বিশেষ প্রতিনিধি শফিকুল ইসলাম শামীম। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। শামীম, দ্বিতীয় দিনে পদ্মা সেতুতে যান চলাচল নিয়ে আপনার কাছে কি তথ্য আছে আমাদেরকে জানাবেন। নাজিয়াত, আপনারা এরই মধ্যে জেনেছেন যে আজকে দ্বিতীয় দিনে কিন্তু অনেকটা নির্বিঘ্নেই যানবাহন পার হতে পারছে। যদিও বাইক পারাপারে নিষেধাজ্ঞা রয়েছে, সে কারণে বাইক চালকরা সকাল থেকেই দুই পাড়েই ভিড় করেছেন এবং এপারেও কিন্তু ভিড় করেছেন। তারা কিছুক্ষণ আগে আমি লাইভে ঢোকার হয়তো 3-4 মিনিট আগেই তারা সড়কটি অবরোধ করে রেখেছে। অর্থাৎ জাজিরা প্রান্তের যে টোল প্লাজা রয়েছে, সেই টোল প্লাজার কাছাকাছি জায়গায় তারা গাড়ি আটকে দিয়েছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে এই মুহূর্তে কিন্তু সেই অবরোধটি চলছে এবং তারা পুরো সড়কটি আটকে দিয়েছে। টোল প্লাজায় এই মুহূর্তে কোনো যানবাহন আসতে পারছে না। অর্থাৎ জাজিরা প্রান্তে, ভাঙা থেকে ঢাকামুখী যে সড়কটি রয়েছে, জাজিরা প্রান্তে যে টোল প্লাজা রয়েছে, সেই পদ্মা সেতু টোল প্লাজার কাছের সড়কটি তারা বন্ধ করে দিয়েছে। বাইক চালকরা বিভিন্ন
এলাকা থেকে যে বাইকগুলো এখানে জড়ো হয়েছিল এবং তারা অনেকে পিকআপ ভ্যানে করেও পার হতে চাচ্ছিলেন, পিকআপ ভ্যান ভাড়া করে সেখানে বাইক উঠিয়ে তারা এখানে আসছিলেন, যদিও এখানে প্রশাসনের পক্ষ থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে। ফিরিয়ে দেওয়ার পরেই মূলত তারা এই টোল প্লাজা এলাকা ত্যাগ করে তারা মূল যে সড়ক এক্সপ্রেসওয়ে সেই এক্সপ্রেসওয়েটি আটকে দিয়েছে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু গণপরিবহন আটকা পড়েছে। যদিও প্রশাসনের তৎপরতায় আপনারা দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে আবার কিন্তু গাড়িগুলো ছেড়ে দেওয়া হচ্ছে এবং তাদেরকে সড়ক থেকে সরিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ যে বিশৃঙ্খল পরিস্থিতি সকাল থেকে তারা তৈরি করার চেষ্টা করছিল সেটি কিন্তু আসলে তাদের কার্যকর করতে পারছে না, যেহেতু প্রশাসন এখানে তৎপর রয়েছে। আমি সকাল থেকেই জানিয়ে আসছি আপনাদের যে পুলিশের পাশাপাশি সেনাবাহিনী, যেহেতু পদ্মা সেতু নিরাপত্তার দায়িত্বে সেনাবাহিনী রয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী শেখ রাসেল যে সেনানিবাস রয়েছে সেই সেনানিবাসের যে সদস্যরা তারা সকাল থেকে তৎপর রয়েছে এবং সড়কটি কিন্তু আবারও খুলে দেওয়া হয়েছে। অর্থাৎ তারা যেভাবেই তৎপরতা চালাচ্ছে সেই তৎপরতা তাদেরকে বাস্তবায়ন করতে দেওয়া হচ্ছে না। অর্থাৎ সরকারি যে নিষেধাজ্ঞা রয়েছে সেই নিষেধাজ্ঞা বাস্তবায়নে তৎপর প্রশাসন। এছাড়া মোবাইল কোর্ট পরিচালিত হচ্ছে, মোবাইল কোর্টের মাধ্যমেও তারা প্রয়োজনে জরিমানা করবেন, প্রয়োজনে শাস্তির আওতায় আনবেন। এছাড়া আমি আরেকটি তথ্য দিয়ে রাখি, যেহেতু অনেকে ভুলক্রমে হোক বা জরুরি কাজে বাইক নিয়ে এসেছে যারা মাওয়াঘাটে, তাদেরকে ফেরির মাধ্যমে পার হতে অনুরোধ করা হয়েছে বারবার এবং সেক্ষেত্রে ফেরি রাখা হয়েছে। যদিও ফেরিতে বাইক লোড না হওয়া পর্যন্ত ছাড়া হচ্ছে না, সে কারণেই মূলত অনেক বাইকার এ ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হচ্ছে। তবে প্রশাসনের পক্ষ থেকে এবং সেতু কর্তৃপক্ষ বারবারই অনুরোধ জানিয়েছে যাতে নিষেধাজ্ঞা তোলার আগ পর্যন্ত আর কোনো বাইক পদ্মা সেতুতে না আসে, যেহেতু আজকে একটি বাইকও পার হতে দেওয়া হয়নি। আর এছাড়া যে অন্যান্য যে যানবাহন আপনারা দেখতেই পাচ্ছেন যে দূরপল্লার যে বাস, তারা কিন্তু পার হচ্ছে নির্বিঘ্নে এবং উচ্ছ্বাসিত। মানুষদের যদি আমরা যাত্রীদের একটু দেখাতে চাই, এক ঝলক দেখাতে চাই যে তারা কিন্তু নিজেদের মোবাইল বের করে তারা ছবি তুলছেন, তারা উচ্ছ্বাসিত, আসলে আনন্দিত। কারণ এই পদ্মা সেতু যে স্বপ্নের গর্বের পদ্মা সেতু, সেই গর্বের পদ্মা সেতু দিয়ে তারা পার হচ্ছেন এবং অনেকেই অল্প সময় ঢাকা পৌঁছে যাচ্ছেন। বরিশাল থেকে 3.5 ঘন্টায়, যশোর থেকে 2.5 ঘন্টায় চলে যাচ্ছেন। তো এই যে সময় বাঁচলো এটার জন্যই তারা আসলে আনন্দিত, উচ্ছ্বাসিত। তো এই ছিল আমার কাছে জাজিরা প্রান্ত থেকে সবশেষ পরিস্থিতি। জি শামীম, আপনাকে ধন্যবাদ। জাজিরার প্রান্ত থেকে পদ্মা সেতুতে যান চলাচল সংক্রান্ত সর্বশেষ তথ্য জানাচ্ছেন আমাদের সহকর্মী শামীম। পদ্মা সেতু নিরাপত্তায় কঠোর অবস্থানে স্থানীয় প্রশাসন, সেতুতে টহল বাড়ানো হয়েছে, নাশকতা ঠেকাতে জোরদার করা হয়েছে ভ্রাম্যমাণ আদালতের তদারকিও। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত এই কার্যক্রম চলবে বলে জানান নির্বাহী ম্যাজিস্ট্রেট। রিপোর্ট করছেন মাহবুব কবির চপল। প্রতীক্ষিত পদ্মা সেতুর উপর দিয়ে যাবার সময় উচ্ছ্বাস থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু প্রথম দিনে বিশৃঙ্খলা করেন অনেকেই। টোল পার হবার পরই শুরু হয় মোটরসাইকেলের গতির প্রতিযোগিতা। 6 মিনিটের পদ্মা সেতু 3 মিনিটে পার হবার লড়াই শুরু হয়। যান চলাচল শুরুর প্রথম দিন সন্ধ্যায় দুর্ঘটনায় মারাও যায় 2 জন। সেতুর রেলিংয়ের নাট খুলে টিকটক করতেও দেখা যায়। এমন কর্মকাণ্ডের পর পদ্মা সেতু দিয়ে মোটরসাইকেল চলাচল নিষিদ্ধ করে সেতু কর্তৃপক্ষ। কিছু উচ্ছৃঙ্খল ব্যক্তির কারণে ভোগান্তি বেড়েছে বলে মনে করছেন অনেকেই। ব্রিজও বন্ধ, ফেরিও বন্ধ, তাহলে আমরা ওপারে যারা যাতায়াত করবো তারা যাবো কিভাবে? এর জন্য যেহেতু হুন্ডা যেহেতু পারমিশন দিচ্ছে না যাওয়ার জন্য, আমাদের বিকল্প হতে পিকআপ ভাড়া করে নিয়ে যেতে হচ্ছে, ডাবল ভাড়া আমাদেরকে দিতে হচ্ছে। 3 ঘন্টা অপেক্ষা করার পরে ফেরি পাচ্ছি না, ফেরি না ছাড়ো না, এখন বিকল্প হিসেবে আমরা ট্রাকে উঠছি। এখন আমাদের তো যাওয়া জরুরি দরকার। ব্রিজের উপরে কোনো প্রকার গাড়ি থামানো যাবে না। পদ্মা সেতু খুলে দেওয়ার প্রথম দিন প্রশাসন কিছুটা শিথিল থাকলেও এখন কঠোর অবস্থানে। নাশকতামূলক কর্মকাণ্ড ঠেকাতে জোরদার করা হয়েছে নিরাপত্তা। নির্দেশনা সেতু বিভাগের এবং সরকারি নির্দেশনা যে গতিসীমা যাতে 60-এর ঊর্ধ্বে না হয়, যারা এগুলো ব্রেক করবে তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া হবে। পদ্মা সেতু শুধু দক্ষিণের যোগাযোগের সেতু নয়, দেশের সম্পদ। তাই এর সুরক্ষায় সবাইকে দায়িত্বশীল হওয়া প্রয়োজন বলে মনে করছে সেতু কর্তৃপক্ষ। মাহবুব কবির চপল, ATN বাংলা, শরীয়তপুর। পদ্মা সেতুর নাটবল্টু খুলে টিকটক করা যুবক বায়েজিতের বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইনে মামলা করা হয়েছে। মালিবাগ সিআইডি কার্যালয়ে সংবাদ ব্রিফিংয়ে এই তথ্য জানিয়ে বিশেষ পুলিশ সুপার রেজাউল মাসুদ জানান, কোনো যন্ত্রাংশ ছাড়া শুধুমাত্র হাত দিয়ে পদ্মা সেতুর নাটবল্টু খোলা সম্ভব নয়। এটি খোলার ক্ষেত্রে সরঞ্জাম ব্যবহার করা হয়েছে বলেও জানান তিনি। রিপোর্ট করছেন মাহমুদুর রহমান।
যান চলাচলের প্রথম দিনে গর্বের পদ্মা সেতু নিয়ে মানুষের আবেগ এবং উচ্ছ্বাস ছিল একটু বেশি। প্রশাসনও ছিল অনেকটা নমনীয়। টিকটক ভিডিও বানানোর নামে ওই সুযোগটি কাজে লাগায় কিছু সংখ্যক বিকৃত রুচির মানুষ। টিকটক ভিডিওর নামে অশ্লীল অঙ্গভঙ্গিও করতে দেখা যায় অনেককে। তারই একজন বাইজিৎ তালহা। সেতুর রেলিংয়ের নাটবল্টু খুলে দেশ জুড়ে আলোচনায় এই টিকটক যুবক। 34 সেকেন্ডের ভাইরাল টিকটক ভিডিওতে দেখা যায় বাইজিৎ তালহা সেতুর রেলিংয়ের পাশে দাঁড়িয়ে নাটবল্টু খুলছেন। পরে এগুলো হাতে নিয়ে সেতু নিয়ে নেতিবাচক ইঙ্গিতপূর্ণ কথা বলেন টিকটক যুবক তালহা। এই হলো পদ্মা সেতু আমাদের, এই পদ্মা সেতু দেখো আমাদের হাজার হাজার কোটি টাকার পদ্মা সেতু, যা মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। আইনশৃঙ্খলা বাহিনী নড়ে চড়ে বসে। অল্প সময়ের মধ্যে রাজধানীর শান্তিনগর এলাকা থেকে বাইজিৎকে গ্রেপ্তার করে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। জিজ্ঞাসাবাদ শেষে সিআইডির মালিবাগ কার্যালয়ে সোমবার বাইজিৎ তালহাকে গণমাধ্যমের সামনে হাজির করা হয়। সংবাদ সম্মেলনে সিআইডি জানায়, গ্রেপ্তার বাইজিতের বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইনে পদ্মা সেতু দক্ষিণ থানায় মামলা করা হয়েছে। কোনো যন্ত্রাংশ ছাড়া সেতুর রেলিংয়ের নাটবোল্ট খোলা সম্ভব নয় বলেও জানান সিআইডির বিশেষ পুলিশ সুপার রেজাউল মাসুদ। এই জিনিসটা তো আসলে ওভাবে খোলার কথা না। এভাবে হাত দিয়ে এত বড় স্থাপনার এরকম একটা নাট বল্টু হাত দিয়ে খোলার কথা না। তার কথার উপর ভিত্তি করে তো সব কিছু হবে না। এবং তার কথা হলো, দেখেন, মামলার এফআইআর লজ করা অথবা বিচারের আসামির কথা হলো একটা মাত্র উপাদান, এবং এর কিন্তু আরো প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক অনেক কিছু আসবে। সংবাদ বিভাগে তিনি আরও জানান, রিমান্ডে জিজ্ঞাসাবাদে জানা যাবে এর পিছনে তার আর কোনো উদ্দেশ্য ছিল কিনা। তার যে পলিটিক্যাল সম্পৃক্ততা এবং তার যে আগের কার্যক্রম যে পটুয়াখালী থাকে, এটা আমরাও দেখছি। আপনারা যে যতটুকু আসছে আমাদের কাছে আসছে, এবং আমরা খোঁজ খবর নিচ্ছি। পলিটিক্যাল অ্যাফিলিয়েশন থাকতে পারে, কিন্তু আমরা ওইটার দিকে না গিয়ে আমরা দেখতেছি আপনার ক্রিমিনাল ইনগ্রেডিয়েন্টস। মাহমুদুর রহমান, এটিএন বাংলা, ঢাকা। পদ্মা সেতু উদ্বোধনের পর বদলে গেছে পাটুরিয়া দৌলতদিয়া ফেরিঘাটের চিরচেনা চিত্র। দুটি ঘাটে এখন আর আগের মতো যানবাহন বা যাত্রীদের কোনো ভিড় নেই। আশপাশে দোকানপাটেও নেই তেমন বেচাকেনা। রাজবাড়ী প্রতিনিধি লিটন চক্রবর্তী ও মানিকগঞ্জ থেকে শহীদুল ইসলাম সুজনের তথ্যচিত্র নিয়ে আরও জানাচ্ছেন বিপ্লব রায়। গত শুক্রবারও রাজবাড়ীর দৌলতদিয়া ঘাটে ছিল যানবাহনের দীর্ঘ সারি, ছিল ভোগান্তি। কিন্তু গর্বের পদ্মা সেতু উদ্বোধনের পর রোববার থেকেই দৌলতদিয়া ঘাট ফাঁকা হয়ে যায়। সংশ্লিষ্টরা জানান, এখন অধিকাংশ গাড়ি চলছে পদ্মা সেতুর উপর দিয়ে, তাই নির্বিঘ্নে ফেরি পার হতে পারছেন সবাই। আগে যেমন হচ্ছে যে আপনার এখানে জ্যাম থাকতো, মানে আমরা হচ্ছে যে ফেরির জন্য অপেক্ষা করতাম, এখন ফেরি যাত্রীর জন্য অপেক্ষা করতেছে জাস্ট পদ্মা সেতু হওয়াতে। পদ্মা সেতু হওয়াতে আপনার ওই রোডের লোকজন যাতায়াতের পাশেও ঘাটটা এখন ক্লিয়ার। সারা বছর ঘাটের পরিস্থিতি এভাবে যানজট মুক্ত থাকলে এই অঞ্চলের অর্থনীতিতে আরও গতি আসবে বলে মনে করছেন সাধারণ মানুষ। রাস্তাঘাট ক্লিয়ার, আমরা চলাচল করে আরাম পাচ্ছি। আজকের গাড়ি কালকে ঢুকছে, ঘাটে ঢুকতেই পারিনি, এই ধরনের চিন্তায় হয়েছে, সেটা হয়তো আমাদের মুক্ত হবে। এদিকে একই অবস্থা মানিকগঞ্জের পাটুরিয়া ঘাটেও। এ প্রান্তে সকাল থেকে গাড়ির কোনো চাপ নেই। ঘাট দিয়ে কিছু গাড়ি পার হলেও কোনো অপেক্ষা ছাড়াই সরাসরি ফেরিতে উঠতে পারছে। তবে ফেরি সংশ্লিষ্টরা জানিয়েছেন, ঘাটের পরিস্থিতি বুঝতে আরও বেশ কয়েকদিন সময় লাগবে। বিপ্লব রায়, এটিএন বাংলা। পদ্মা সেতু উদ্বোধনের ফলে দেশের দক্ষিণাঞ্চলে শিল্পায়নের সুযোগ কাজে লাগাতে শিল্প উদ্যোক্তাদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী ত্রাণ তহবিলে বন্যার্তদের জন্য সহায়তা চেক গ্রহণকালে তিনি বলেন, দক্ষিণাঞ্চলের 21টি জেলায় মানুষের ক্রয় ক্ষমতা যেন বাড়ে সেদিকে নজর দিতে হবে। আপেল মাহমুদের রিপোর্ট। প্রধানমন্ত্রী ত্রাণ তহবিলে বন্যার্তদের সহায়তায় 304 কোটি 41 লাখ টাকার অনুদান দিয়েছে 45টি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান। গণভবন থেকে প্রধানমন্ত্রীর কার্যালয়ে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব চেক গ্রহণ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বন্যার্তদের সহায়তায় এসব প্রতিষ্ঠান এগিয়ে আসায় তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি বলেন, প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করেই দেশবাসীকে এগিয়ে যেতে হবে। বন্যা কবলিত মানুষকে সহযোগিতা করার জন্য আপনারা যখন এইভাবে মানুষের পাশে দাঁড়ান, তখন আর আমাদের চিন্তা কি? আমরা তো মনে করি যে আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো, এবং আপনারা সেইভাবে দেশকে যাতে আমরা এগিয়ে নিয়ে যে
বিশ্ব দরবারে একটা মর্যাদা নিয়ে চলতে পারি, নিশ্চয়ই সে ব্যাপারে আপনারা সবসময় সচেতন থাকবেন। সমস্যা আসবে, কিন্তু সেই সমস্যা মোকাবেলা করেই আমাদের চলতে হবে। পদ্মা সেতু উদ্বোধনের ফলে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে যে সম্ভাবনা দেখা দিয়েছে তা কাজে লাগাতে উদ্যোক্তাদের প্রতি আহ্বান জানান তিনি। আমাদের নিজস্ব টাকায় এই পদ্মা সেতু নির্মাণ করতে সক্ষম হয়েছি। আজকে আমার দক্ষিণ অঞ্চলের বিশাল অঞ্চল, যেটা অনেকদিন অবহেলিত ছিল, সে অঞ্চলে এখন শিল্পায়নের সুযোগ সৃষ্টি হয়েছে। সে অঞ্চলের মানুষের আর্থিক উন্নতি হবে, সেখানেও আপনাদের উৎপাদিত পণ্য বাজারজাত করার একটা ক্ষেত্র তৈরি হবে, মানুষের ক্রয় ক্ষমতা বাড়বে। এবং এটা আমি মনে করি যে এই 21টা জেলার মানুষের ভাগ্যটাই পরিবর্তন হয়ে যাবে। শিল্প উন্নয়ন করতে গিয়ে কৃষি উৎপাদন যেন ব্যাহত না হয় সেদিকে নজর দেওয়ার পরামর্শ দেন প্রধানমন্ত্রী। আপিল মাহমুদ, ATN বাংলা, ঢাকা। পদ্মা সেতু জাতীয় সম্পদ ও দেশের অহংকার। সেতু নিয়ে যারা ষড়যন্ত্র করছে তাদের খুঁজে বের করা দরকার বলে মন্তব্য করেছে হাইকোর্ট। বিচারপতি নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি কাজী ইজারুল হক আকন্দের দ্বৈত বেঞ্চ রুলের শুনানিতে এই মন্তব্য করেন। আদালত বলেন, দেশের স্বার্থে জাতীয় উন্নয়নের বিরোধিতা করা ঠিক না। আগামীকাল আবারও এ বিষয়ে শুনানি হবে। ঘোষণার পরও নতুন দামে মিলছে না সয়াবিন তেল। আগের দামে খুচরা ও পাইকারি বাজারে ভোজ্য তেল বিক্রি হচ্ছে। ভোক্তারা অভিযোগ করে বলছেন, দাম বাড়লে সাথে সাথে বাড়তি দাম নেওয়া হয়, অথচ দাম কমলে বাজারে তার প্রভাব পড়ে না। ডিলাররা বলছেন, নতুন দরে তেল পেতে সময় লাগবে আরও 3 থেকে 4 দিন। শারফুল আলমের রিপোর্ট। সয়াবিন তেলের নতুন দাম নির্ধারণ করে সোমবার থেকে তা কার্যকর হবে জানিয়ে 26শে জুলাই বিজ্ঞপ্তি দেয় বাংলাদেশ ভেজিটেবল অয়েল রিফাইনার্স অ্যান্ড বনস্পতি ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশন। তবে প্রস্তুতি ছাড়া এমন ঘোষণায় বাজারে তার কোনো প্রভাব পড়েনি, বরং আগের দামেই রাজধানীতে খোলা ও বোতলজাত সয়াবিন তেল বিক্রি হচ্ছে। এতে বাজারে ক্রেতা বিক্রেতার ভোগান্তি বাড়ছে। গায়ে 205 টাকা লিটার 205 টাকায় বিক্রি করতেছে। ঘোষণা দেখেছি, এখন বাজারে এসে তো দেখলাম আগের দামই নিতেছে। তারা বলে এগুলো আগের কেনা, তাদের আগের দামে বিক্রি করবে। দাম কত সমস্যা হয়ে যায়, তারপর তো খাইতে হবে, খাওয়া ছাড়া তো উপায় নেই। 6 টাকা কমিয়ে গতকাল প্রতি লিটার বোতলজাত তেল 199 টাকা আর খোলা ভোজ্য তেল 180 টাকায় নির্ধারণ করা হয়। সয়াবিন তেলের নতুন দরের পর ডিলাররা তাদের চাহিদাপত্র ও অর্থ জমা করছেন ব্যাংকে। তাদের মতে নতুন দরের তেল পেতে সময় লাগবে আরও কয়েকদিন। বোতল তেলটা আমরা নতুন রেট এখনো পাই নাই, পাইতে পারে আজকে কালকে পরশুর মধ্যে পেয়ে যেতে পারি ইনশাল্লাহ। পাইলে সাথে সাথে নামিয়ে দিব আমরা। সবকিছু মিলিয়ে আজকে যদি আমরা পেমেন্ট দিই, কালকে থেকে নতুন রেট পাবো। আমরা তো কেউ এখন পর্যন্ত, আমার মনে হয় না কেউ এখন পর্যন্ত নতুন রেটে ডিউ করছে। এর আগে মাসের শুরুতে 9 জুন 60 টাকা বাড়িয়ে বোতলজাত সয়াবিন তেলের নতুন দাম ঘোষণা করা হয়। তখন লিটার প্রতি খোলা সয়াবিন তেলের সর্বোচ্চ খুচরা মূল্য ধরা হয়েছিল 185 টাকা, আর বোতলজাত সয়াবিনে সর্বোচ্চ খুচরা দাম নির্ধারণ করা হয় 205 টাকায়। শারফুল আলম, ATN বাংলা, ঢাকা। ইস্পাহানি শেয়ার বাজার সংবাদ। শাইন পুকুর সিরামিক্স লিমিটেডের অস্বাভাবিক শেয়ার দর বাড়ার পেছনে কোনো মূল্য সংবেদনশীল তথ্য নেই বলে জানিয়েছে কোম্পানিটি। গত 7 জুন ডিএসইতে কোম্পানিটির শেয়ার দর ছিল 35 টাকা 20 পয়সা। গতকাল কোম্পানিটির শেয়ার দর 50 টাকা উন্নীত হয়। কোম্পানিটির শেয়ার দর অস্বাভাবিকভাবে বাড়ার কারণ জানতে চেয়ে নোটিশ পাঠায় ডিএসই। আজ 51 টাকা 30 পয়সা পর্যন্ত শেয়ারটির দর ওঠে। শুরুতে আল আরাফা ইসলামী ব্যাংক অর্থ সংবাদ। বাজেটে নিম্ন স্তরের সিগারেটের দাম বৃদ্ধি ও বিড়ির উপর অর্পিত অগ্রিম 10% আয়কর প্রত্যাহার সহ 4 দফা দাবিতে বগুড়ায় মানববন্ধন করেছে বিড়ি শ্রমিকরা। শহরের ডিসি অফিসের সামনে বিড়ি শ্রমিক ও কর্মচারী ঐক্য ইউনিয়ন বগুড়া জেলা শাখার আয়োজনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। বাংলাদেশ বিড়ি শ্রমিক ও কর্মচারী ঐক্য ইউনিয়নের কেন্দ্রীয় সভাপতি MK বাঙালি ও সাধারণ সম্পাদক আব্দুর রহমান সহ অন্যান্য নেতারা এ সময় বক্তব্য রাখেন। 3 শতাধিক বিড়ি শ্রমিক মানববন্ধনে অংশ নেন। আন্তর্জাতিক সংবাদ।
চীনকে ঠেকাতে তহবিল গঠনে ঘোষণা দিয়েছে G7। চীন ইতিমধ্যে বন্ধু দেশগুলোর সাথে বাণিজ্য সম্প্রসারণে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ BRI নিয়েছে। তারই মোকাবেলায় এই প্রকল্প হাতে নিয়েছে G7। ডয়েচে ভেলে জানিয়েছেন 60,000 কোটি ডলারের তহবিল তৈরি করা হবে। এই অর্থ দিয়ে কম আয়ের দেশগুলিতে এমন পরিকাঠামো গড়ে তোলা হবে যা যে কোনো আবহাওয়া সহ্য করে টিকে থাকতে পারবে। গতকাল জার্মানিতে গ্রুপ অফ 7-এ থাকা দেশের শীর্ষ নেতারা আলোচনায় বসেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন জানিয়েছেন এই বিনিয়োগের ফলে সকলে লাভবান হবেন, যুক্তরাষ্ট্রের মানুষও লাভবান হবেন। প্রাথমিকভাবে সিদ্ধান্ত হয়েছে নতুন তহবিল থেকে অ্যাঙ্গোলায় 200 কোটি ডলার দিয়ে সোলার ফার্ম গড়ে তোলা হবে, 32 কোটি ডলার দিয়ে আইভরি কোস্টে হাসপাতাল করা হবে, দক্ষিণ পূর্ব এশিয়া 4 কোটি ডলার দিয়ে আঞ্চলিক স্তরে বাণিজ্যকে আরও সম্প্রসারণ করা হবে। শুরুতে পার্টেক্স খেলার খবর। সেন্ট লুসিয়ায় শেষ টেস্টে তৃতীয় দিন শেষে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে পরাজয়ের শঙ্কায় পড়েছে বাংলাদেশ। ক্যারিবীয়দের প্রথম ইনিংস থেকে এখনও 42 রান পিছিয়ে তারা। দিন শেষে বাংলাদেশের সংগ্রহ 6 উইকেটে 132 রান। এর আগে প্রথম ইনিংসে 408 রান তোলে ওয়েস্ট ইন্ডিজ। প্রথমবারের মতো 5 উইকেট নেন খালেদ আহমেদ। এসএম আশরাফের রিপোর্ট। শেষ সেশনে বৃষ্টি বাংলাদেশের ব্যাটসম্যানদের একটু যেন হাত ছেড়ে বাঁচালো। যেভাবে মুড়ি মুরকির মতো উইকেট পড়ছিল, তা না হলে সেন্ট লুইসিয়ায় হয়তো তৃতীয় দিনেই ইনিংস পরাজয় দেখে ফেলত টাইগাররা। 174 রানে পিছিয়ে থেকে খেলা শুরু করা সফরকারী দলের দুর্দশা শুরু তামিম ইকবালকে দিয়ে। অফ স্টাম্পের বাইরের বলে উইকেট বিলিয়ে দেবার রোগ থেকে বের হতে পারেননি ব্যাটসম্যানরা। এই উইকেট দিয়ে টেস্টে 250তম শিকারের উৎসবে মাতেন কেমার রোচ। এরপর সুইংয়ের বৈচিত্র্যে মাহমুদুল হাসান জয় আর এনামুল হক বিজয়কেও শিকার বানান এই ক্যারিবীয় পেসার। 42 রান করা শান্ত উইকেট দিয়েছেন আলজারি জোসেফকে। সাকিবের আউটে আরও একবার প্রমাণ হলো নিজেদের ব্যাটিং টেকনিকের দুর্বলতা। এর আগে 5 উইকেটে 340 রান নিয়ে খেলা শুরু করা ওয়েস্ট ইন্ডিজ প্রথম উইকেট হারায় দলের 344-এ। এরপর 146 রান করা কাইল মায়ার্সকে আউট করেন খালেদ আহমেদ। দশম ব্যাটসম্যান জেডেন সিলসকে আউট করে দেশের বাইরে ষষ্ঠ বাংলাদেশি পেসার হিসেবে 5 উইকেট নেয়ার আনন্দে মাতেন খালেদ। অবশ্য দিন শেষে তা ম্লান হয়ে যায় ব্যাটসম্যানদের ব্যর্থতায়। এসএম আশরাফ, এটিএন বাংলা। শেষ করার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। নিষেধাজ্ঞা সত্ত্বেও সকাল থেকে পদ্মা সেতু টোল প্লাজার সামনে কয়েক হাজার মোটরসাইকেলের ভিড়, কঠোর অবস্থানে আইন শৃঙ্খলা বাহিনী। পদ্মা সেতুর নাটবল্টু খুলে টিকটক করা যুবক বায়েজিতের বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইনে মামলা। যন্ত্রাংশ ছাড়া হাত দিয়ে খোলা সম্ভব নয় বলছে সিআইডি। সেতুর কারণে দেশের দক্ষিণাঞ্চলে শিল্পায়নের সুযোগ কাজে লাগাতে শিল্প উদ্যোক্তাদের প্রতি আহ্বান প্রধানমন্ত্রীর। ঘোষণার পরও নতুন দামে মিলছে না সয়াবিন তেল। নির্ধারিত দরে পেতে সময় লাগবে আরও কয়েকদিন বলছে ডিলাররা। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করছি। ATN বাংলা সংবাদ ইউটিউবে দেখতে ব্রাউজ করুন youtube/ATN Bangla নিউজ। ধন্যবাদ সবাইকে।